আসসালামু আলাইকুম তুল্লাহ। আমি আলামিন আহমেদ গর্বের বন্ধু ইউটিউব চ্যানেল থেকে বলতেছি। আজকে আপনি দেখাবো আরবিয়ান মার্কেট। আরবিয়ান মার্কেটে কী কী পাওয়া যায়, তো আমাকে একটু হেল্প করবে। আমার এক ইন্দোনেশিয়ান কাকা আছে, কাকা হেল্প করবে। আসসালামু alaykum kakak, ada Pak ya? Alhamdulillah baik. Kasih tolong ini barang apa-apa barang ada, ini market. Banyak orang ada tanya saya, mari ini market apa-apa barang boleh tengok. Oke. Apa boleh mari tolong sini. Ini pakai dulu. Saya cakap apa? Pakai dulu sebentar. Ah, Sikit. ini bahur, Pakai. bahur. Ah, Ini ini, apa ini madu. Madu. Ah, ini dari Ini Turki. mana tempatnya? Ini Turki. Turki Mia. Ah, ini Yaman. Yaman Mia. Ah, original Yaman. Marai. Organik. Ah, black seed. Ya. Apa itu soda? Ini pun, ini apa? Apa itu soda? Oh, Ah, ini sumber. Ah, ini yang spesial, only for merit. Oke, oh ini Buat strong. orang makan ini Ah. untung apa? was strong. Ah, Ah, orang yang sudah merit saja. ya ya. Ini sidir. Yang, Oke kakak, ini kilo berapa? 1 kilo? ini 1 kilo duit Malaysia 320. বন্ধুরা 320 টাকা কেজি, 320 রিঙ্গিত কেজি 1 কিলো। কিন্তু এটা যারা বিয়ে করছে শুধু তার জন্য, বিবাহিতর জন্য খুবই ভালো কাজে আসবে আর কি, শারীরিক দিকটা। Ah, yang ini sidir semua. Ah, sidir. Semua cantik. Kakak ini semua madu, Ah, lagi bayinya mana satu? baik semua yang 1.000 ringgit. Oh, semua mahalnya lah. Mahal. Ini sebab dari Yaman. Original. Yemen, yang warna Yemennya. Ah. Sikat sedikit, kuat sedikit. Belum siap masih. Tinggal sebelah. Itu tengok sebelah. Ini wawancara dengan tuh customer. Yuk cakap dengan customer. Nah, wawancara dengan customer. Oke kakak, oke terima kasih। Oke. তো বন্ধুরা দেখলেন, এখন আপনাদের খেজুর দেখাবো আমি। এখানে অনেক রকম খেজুর আছে। তো এখানে বিশেষত্ব খেজুর হচ্ছে আজুয়া খেজুর, আজুয়া মাদিনা। একটা হচ্ছে আপনার ভিআইপি। তো ভিআইপি খেজুর এটা হচ্ছে আপনার 100 গ্রাম 10 রিঙ্গিত 40 পয়সা। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলছে যে আজুয়া খেজুরের হচ্ছে শেফা, এটা রোগের মহা ঔষধ। তো প্রতিদিন কেউ যদি 7 থেকে আজওয়া খেজুর খাইতে পারে, যে নিয়ত খাবো যে রোগ থাকবো ইনশাল্লাহ ওটা ঠিক হয়ে যাব। এবং আমি দেখছি একটা মেশরের এক ওস্তাদও আজওয়া খেজুর খাইছে, আপনি রেগুলার আজওয়া খেজুর খাওয়ার কারণে একদিন দেখছি আপনার 20 পর্যন্ত খাইয়ে হজম করে ফেলেছে, কোনো সমস্যা নাই। তো আপনি চেষ্টা করবেন আজওয়া খেজুর খাওয়ার জন্য। আজওয়া খেজুরে প্রচুর উপকার আছে এবং এটা সুন্নত। তারপর আপনি দেখাবো এখানে লজেন আছে, যারা দেশে নিয়ে যেতেছেন লজেন, অনেক ভালো ভালো লজেন আছে এখানে। আপনার Anda terjemah. 2 টাকা 50 পয়সা গ্রাম লজেন, দেশে নিয়ে চালিয়ে নিতে পারেন আপনি। এখানে ভালো ভালো লজেন আছে, প্যাকেট আছে 2 কেজি প্যাকেট, সব কোয়ালিটির লজেন আছে। পোলানের খাদ্য যারা দেশে নিতে চান, যে বাদাম মিশ্রণ করা এখানে লজেন আছে। এখানে সন্দেশ আছে, ডালিম আছে, মোটামুটি সব কিছুর পণ্য যা আছে শরীরে ভালোর জন্য। এখানে যা আছে এগুলো সব কিছু আপনার শরীরে ভালোর জন্য, বিশেষ করে যারা বিবাহিত তাদের জন্য সবচেয়ে উপকার বেশি। এখানে আছে আপনার ডালিমের রস আছে। এই পাশে দেখা যাচ্ছে কী আছে, এই পাশে জয়তুনের তেল আছে। জয়তুনের তেল আপনার সব সাইজের আছে, ছোট বোতল আছে, বড় বোতল আছে। আপনি চাইলে এখান থেকে নিতে পারেন এসে। আপনি একে একে সব দেখে সব ধরনের পণ্য আছে, তেল, মধু, ডালিমের জুস, মোটামুটি অরিজিনাল পাওয়া যায় আর কি।
এখানে সব যেগুলো দেখতেছেন এগুলো বেশিরভাগই আপনার গরু দুধের, এগুলো মাটা কয় যে বাংলাদেশে দই আছে না মাটা, এই মাটা জাতীয় আর কি। কিছু কিছু খাবার আছে যে আমরা খাইতে পারি না, কিন্তু আরবেনরা সবসময় খায় এটা। তো এখানে কিছু আছে, লেবু আছে, মালটা আছে, আপেল আছে আপনার। এখানে আছে চিনি, চিনি আছে এখানে 2 টাকা 85 পয়সা কেজি, 1 প্যাকেট আর কি, 1 কেজি থাকে। এখানে দুধ আছে, গরুর দুধ পাউডার। গরুর দুধের দাম এখানে অনেক বেশি বর্তমানে। আগে একসময় আমি রোজার ভিতরে কিনছি 18 রিঙ্গিত 1 কেজি, আর এখন 1 কেজি দাম হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন হয়তো 35 রিঙ্গিত। অরিজিনাল আটা আছে, সৌদি আরব অরিজিনাল আটা আছে এখানে, সব ধরনের পণ্য আছে মোটামুটি আপনি রুটির সাথে খাওয়ার জন্য। এখন তো আপনার জয়তুন, এখানে আছে জয়তুন, জয়তুন ফল আছে। জয়তুন ফলগুলো আমিও খাচ্ছি, খাইতে একটু কষ্ট লাগে, কষ্ট তারপরেও প্রচুর উপকার আছে এগুলা। এখানে যা আছে এখানে প্রত্যেকটা মানুষের শরীরের উপকারের জন্য, ব্রেনের ভালো কাজ করব, আপনার যৌবন শক্তি ভালো কাজ করব, সব কিছুর জন্য উপকার আর কি। আপনি চাইলে এখানে এসে নিতে পারেন, দাম খুব একটা বেশি তা না, 12 টাকা আছে, 6 টাকা আছে, 9 টাকাও আছে। এখানে আরও পণ্য আছে দেখেন, এখানে মধু আছে, ছোট প্যাকেটগুলা মধু বয়মজাত করা, ছোট ছোট অল্প টাকার ভিতরে আছে। আপনার এখানে মধু, এটা অরিজিনাল আরবিয়ান মধু, এটার দাম একটু বেশি। এখানে যেটা অরিজিনাল আরবিয়ান মধু, একটু দাম বেশি। আর ওই যে কাকা যে বললো এগুলা মিক্সড জিনিস, এটা শুধু যা বিবাহিত তাদের জন্য এটা প্রযোজ্য। যারা দেশে যা চিন্তা ভাবনা করছেন তারা এখানে নিতে পারেন, এবং কি খায়া টেস্ট করে দেখতে পারেন এখানে যে সমস্ত পণ্য আছে। এইটার ভিতরে কি, এটার ভিতরে দেওয়া আছে তিল, তিল দেওয়া আছে দেখতেছি, তিল মধু মিশ্রণ করা। তো ইনশাল্লাহ বন্ধুরা, আপনারা যদি কোনো ভিডিও পাঠাতে চান আমার কাছে পাঠাতে পারেন, কোনো দোকানে অ্যাড দিতে চান আমাকে বলতে পারেন, দিতে পারবেন, অথবা আপনার মোবাইল থেকে 4 মিনিট বা 5 মিনিটের ভিডিওকে আমাকে পাঠালেই আমি আপনাদের ভিডিওটা ইউটিউবে আপলোড দিয়ে দেবো ইনশাল্লাহ। বা অনলাইনে যারা ব্যবসা করেন, দেশে যারা আছেন তারাও দিতে পারেন। এখানে আছে চাউল, চাউলের প্যাকেট আছে। এখানে আছে আরবের রুটি, আরবের রুটি যেগুলো বলে খবুজ, অনেক বড় বড় রুটি আছে, এগুলো আরবেরা সবচেয়ে বেশি খায়। এখানে কলা আছে, কলা হচ্ছে 4 টাকা 50 পয়সা কেজি। এখানে আরও কিছু আছে যে অনেক কিছু নাম আমি জানি না। এখানে ডাল আছে, মটর ডাল আছে, মসুর ডাল আছে, অনেক কিছু নাম আমি জানি না। তারপর দেখা যাচ্ছে যে কেউ যদি চেনেন সেখান থেকে কিনতে পারেন, সমস্যা নেই। এখানে গোস্ত আছে, এখান থেকেও জয়তুন আছে, এগুলো সেদ্ধ করা, এগুলো আপনি খাইতে পারেন। কালো জয়তুন আছে। এখানে বিশাল বিশাল গোস্ত রান আছে, এখানে গরু, এখানে উটে রান আছে সম্ভবত। আর বেশিরভাগই অস্ট্রেলিয়া থেকে গোস্তগুলো আসে বেশি, মানুষ বলে আরবেন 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 না। ওই যে কাটতেছে গোস্ত, মেশিনে কাটতেছে।
দেখেন কীভাবে মেশিনে গোস্ত কাটে রান। আসসালামু আলাইকুম সাদিক, কে বেলাল কয়েস হ্যাঁ কে বন্ধুরা, এখানে আরও এলাচ আছে, জিরা আছে, সব কিছুই আছে মোটামুটি, তবে এখানে একটু দাম বেশি এগুলার। এখানে মশলা জাতীয় সব কিছু সব গুঁড়া পাবেন আপনারা, ফাঁকি মশলা যেগুলো আছে, আপনি এলাচ, তেজপাতা, দারচিনি, লবঙ্গ সব কিছু গুঁড়া প্যাকেট আছে। মেসক আছে কাকা, ini satu mesok berapa harga? 3 ringgit. 3 ringgit মেসক পাবেন এখানে। আরও পণ্য আছে এখানে, আপনার বডি স্প্রে আছে, সব আরবিয়ান বডি স্প্রে। ini alkohol tara Alkohol tak ada, atar. atau ini semua Arabian kan? Original. যারা নিতে চান আসতে পারেন, এবং কি যারা দেশে যাইবেন ছুটিতে যার ইচ্ছা প্রকাশ করতেছেন এখান থেকে পারফিউমারি নিতে পারেন, সব আতর অ্যালকোহল মুক্ত, এখানে সব কিছুই আছে। যারা চেনেন তারা এখান থেকে কিনতে পারবেন। এসে কিসমিস আছে, অনেক কিছু আছে, অনেক কিছু নাম আমি জানি না, আগেই বলছি যে আমের চাটনি আছে, এখানে সব কিছু আছে মোটামুটি। কাজু বাদাম, চীনা বাদাম, কাঠবাদাম কন, সিমের বিচি বলেন, মোটামুটি সবই আছে। Kakak, ini Arabian food, ah? Ya? Ini Arabian orang makan. Itu nama berapa? Tadi ini ada mahal Mia. Ini mahal, 1 kilonya 90, yang ini 80. Oh, masa ini semua mahal Mia lah. Ini dari Turki. Ini semua makan Arabian orang lah. Nah. Dia suka Maya ini. Bangladesh pun ini juga beli. Bangladesh boleh. Ah, bukan Arabian saja. Tadi ini mahal. Kakak perlu tolong lagi satu ini adjust apa? Orang kalau mari, masa mana mari? Ini may adjust. Ini tempat apa nama? Oh, siapa yang mau datang ke kedai Arabian Berkat Madinah, Kajang, Sungai Coak. Sungai Soa, Kadang Sungai Soa. Ah. Oke, terima kasih Kak। তারপর আপনাদের আমি বাইরে সাইনবোর্ড দেখাই যাচ্ছি, সাইনবোর্ড দেখালে পরে আপনারা আসার সুবিধা হবে আর কি। এখানে ছোটো ছোটো বিস্কিট আছে, এখানে প্যাকেটে খেজুর আছে, প্যাকেটে খেজুরগুলো আপনি নিতে পারেন আপনার পছন্দ মতন। আপনি পিছনে আপনার সাইনবোর্ড দেখাতে, সাইনবোর্ড দেখলে পারে সবার জন্য সুবিধা। আমার সাইকেলটা দেখেন, আমার সাইকেলটা না, এটা হচ্ছে BMW সাইকেলটা চালাইতেছে আজ 8 বছর ধরে, খুব ভালো চলে। এখানে হচ্ছে আরবিয়ান মার্কেটের দেখেন সাইনবোর্ড দেওয়া আছে, বারকাট মাদিনা, বারকাট মাদিনা, মাকানান আসাল দারি আরব, আরবিয়ান মার্কেট এটা সুঙ্গাইসুয়া। এই অ্যাড্রেসে আপনারা যদি গ্রাফ বুকিং আসতে পারেন, কোনো সমস্যা নেই। ওকে বন্ধুরা, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।